কি হলো? হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে। গত দিনও একটা প্র্যাঙ্ক রূপা আমার উপরে করেছে। রাত মিডনাইটে বলতে হবে, মিডনাইটে হঠাৎ করে আমাকে ভূতের ভয় দেখিয়েছে। আসলে ভূতের প্রতি আমার অতটা ভয় নাই, তারপরও মিডনাইট কিছুটা আতঙ্কিত ছিলাম। তা আজ এমন একটা প্র্যাঙ্ক করতে চলেছি যে জিনিসগুলো রূপার মূলত অপছন্দের, ঠিক তেমনই একটা জিনিস নিয়ে আজ প্র্যাঙ্ক করব। তোমরা দেখতে থাকো। এই মুহূর্তে রূপা মেয়েকে নিয়ে অন্য রুমে আছে। আমি এই সুযোগে ক্যামেরাটা সেট করে নিই, তোমরা আমার সাথে থাকো। A few moments later. পাটা ফোসকাটা গেলে গেছে না, এত ব্যথা করছে না বলার মতো না, হাঁটতেই পারছি না, গোড়ালির ওপর বল দিয়ে দিয়ে হাঁটছি। ওটার উপরে কি মেডিসিন লাগিয়েছো, ক্রিম লাগিয়েছো? বোরোলিন দিয়েছিল। বোরোলিনে কি আর ব্যথাটা কমবে? ফুসকাটা পড়েছে ওখানে একটা আর না বায়োডিন জাতীয় কিছু দিলে বেটার হতো। বায়োডিনটা ওই হয়ে গেছে, এটা হয়ে গেছে। মনার তো খুব ঠান্ডা লেগে গেছে, খুব কাশি হচ্ছে। একটু আদা দিয়ে লবঙ্গ দিয়ে জল গরম করে খাইয়ে আসলাম। হ্যাঁ, প্রতিদিন কি একটু একটু করে কাড়া পানি ওকে খাওয়াও। এখন তো ওয়েদারটাই এই চলছে, তার মাঝে যদি দেখে শুনে ঘুরতে হবে, কারণে ছাড়া কিছু করার নেই। সব কিছুরই একটা জায়গায় আসতে হবে। কি হলো? কি হলো মানে? কি হয়েছে? এগুলো কি করছো তুমি? টয়লেটে যাওনি আজকে? এ বাবা, এটা কি আমার হাতের জিনিস নাকি? টয়লেটে যাবো না তো? দূর, একদম জঘন্য একটা মানুষ তুমি। টয়লেটে যাবো না কেন? টয়লেটে যেদিন গেলাম, ফ্রেশ হয়ে আসলাম। কয়বার টয়লেটে গেছো তুমি আজকে? গিয়েছি দুবার না তিনবার গেলাম। ওষুধ আনবে নাকি? দেখি নিয়ে আসবো, অসুবিধা নেই, আমি যাবো। আমি কাশিটা দেখো সারাদিন সেরকম হচ্ছে না, রাত্রির বেলাটা এত বেড়ে যাচ্ছে, ও ঘুমাতেই পারছে না। দেখে যাক, অসুবিধা নেই। কি হলো? এগুলো কি করছো তুমি বসে বসে? আরে বাবা, কি হলো মানে? কেমন জানি তুমি একেবারে। আশ্চর্য ব্যাপার, এটা কি আমার হাতের জিনিস নাকি? भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी। হাতের জিনিসটা তাহলে তুমি উঠে গিয়ে বাইরে থেকে দিয়ে আসো। ঢং করছে শুধু। গ্যাস আসলে কি করবো? গ্যাসের সমস্যা তো হবেই না। গ্যাসের সমস্যাতে যাও, টয়লেট করে আসো, পটি করে আসো, যাও। হ্যাঁ, পটিতে গিয়েছি, পটি করে এসেছি। মানুষ পটি করে এরকম কাঁদে? নাইলে তুমি এখান থেকে উঠে যাও, বিচ্ছিরি একটা লোক। কি আশ্চর্য বাবু, তুমি আমার পিছনে এরকম বলবে? এটাকে আমি হাতে করে তৈরি করছি নাকি? আমি তোমার পেছনে আছি, তোমার পেছনে আছি জন্যই বলছি। বিচ্ছিরি, এরকম খুব বাজে অভ্যাস। তুমি বাইরে গেলে কি করো তখন? সারাদিন কাঁদতে থাকো। সারাদিনে কি আর এসবে থাকে নাকি? কাজে ধান্দা থাকে। কি হলো? তুমি কয়বার দিলে এবার দিয়ে?
বলেই যাচ্ছি তুমি দিয়েই যাচ্ছ, এ আবার কি? আরে বাবা আমি কি করব? আমি কি বন্ধ করে রেখে দেবো না? তো দম হয়ে যাবে। তোকে বললাম না যে ও পাত তেলে দিয়ে বাইরে গিয়ে পাত মেরে আসো, যাও। हमारे यहाँ ऐसा ही होता है। আশ্চর্য ধরনের মানুষজন একেবারে। আশ্চর্য ধরনের মানুষজন, আমি কি করলাম তোমার? তুমি দেখছো তোমার পেছনে একটা মানুষ বসে আছে, হ্যাঁ তো তোমার পা আসলে তুমি বাইরে গিয়ে করবে না? আরে বাবা এটা কি আমি কি বসে কি আমি দেখছি নাকি যে না আমি হাতে ধরে বানাচ্ছি এই জিনিসটাকে? चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। তুমি জানো না যে তোমার পাত পেয়েছে, পোটটা উঁচু করে করে পাত দিচ্ছ আর তুমি দেখছো না যে তোমার পাত পেয়েছে। ইচ্ছা করে করছো তুমি। আমি ইচ্ছে করে পাতটাকে ইচ্ছে করে আসে। জামা কাপড়গুলো ভাঁজ করতে বসছি, নাহলে ভাঁজ করছো করো তুমি। তো তুমি বাইরে চলে যাও। আমি কেন বাইরে যাবো? আর না যাও, পটি করে আসো। অসভ্য। আর একটা যদি তুমি পাত দিয়েছো তারপরে দেখবে। আশ্চর্য বাবা, তুমি আমার উপরে চেয়ে এত খেপে যাচ্ছ কেন? প্রবলেমটা কি তোমার? কিসের জন্য খেপছি তুমি বুঝতে পারছো? তোমার হয় না, তুমি দাও না। তোমার মতন অন্তত পক্ষে আমি দিই না। বিচ্ছিরি একটা লোক ঢাস ঢাস করে পাত দেয়। আশ্চর্য বাবা, যে যেমন কোয়ালিটিতে দিতে পারে। এখন তুমি যদি না দাও, তোমার যদি জানা না হয় সেটা তোমার ব্যাপার। তুমি কিভাবে চুপি সারে সারবে? কারণ আমি চুপি সারে সারাটা আমি পছন্দ করি না। আমার পেট ক্লিয়ার করে তোকে পেট থেকে যখন বেরিয়ে চলে যাবে ছেড়ে দিই। আমি মোটেও তোমার মতন পারি না। আমি তোমার মতন পটিও করি না, আমি তোমার মতন পাদও দিই না। আমার যখন একদম গ্যাস হয়ে যায় তারপরে হয়তো বা দুই একটা দিটা। তোমার প্রবলেম আছে তাই তোমার হয় না। আমার প্রবলেম নেই, যখন আমার পেটে গ্যাস হয় তখন বের হয়ে যায়। তোমার পাদে গন্ধ। আমার কথা কোথায় গন্ধ? তুমি শুকে দেখো। ছি, ঠিক করছো কেন? তোমার গায়ে কি করলে তুমি? জামা কাপড়গুলো এলোমেলো করে যেভাবে ছিল সেভাবে থাকো। ছি করার কি আছে? এখানে ছি কি আছে? ছি বলে তো কোনো শব্দ নেই। পেতেই যাচ্ছে। আমার ভাল লাগে না আসলে, জানো তোমার এইসব স্বভাবগুলো খুব খারাপ। জানো যে আমি এগুলো পছন্দ করি না, তুমি আমার সামনেই এগুলো করবে। যদি আসে পাত তো আমাকে দিতেই হবে। পাত না যদি আমি চেপে থাকি তাহলে আমাকে পেট ফুলে যাবে। শোনো, আমি তোমাকে পাত দিতে মানা করিনি। তুমি আমার মুখের সামনে থেকে সরে তো দেবে। তুমি দেখছো যে আমি তোমার পেছনে বসে আছি। আচ্ছা বসে আছো, সো হোয়াট? কি হলো? তুমি মানুষের খাতায় পড়ো? কেন? আমি জলজন্ত মানুষ, মানুষের খাতায় পড়বো না মানে? বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আবার বলে সেই বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। কোথায় গন্ধ? আমার নাকে তো কোনো গন্ধ আসছে না। তুমি গন্ধটা কোথায় পেলে? তো পাত দিয়েছো যখন গন্ধ বেরোলেও বেরোবে, না বেরোলেও বেরোবে। পাত দেবে কেন? এগুলো ভাজ করে রাখবে। আরে শোনো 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 ওই শোনো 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 এদিকে আসো, এদিকে আসো, বসো বসো বসো, এখানে আসো, ছাড়ো, বসে বসে তোমার পাত ছুটতে পারবো। বসো বসো। কি তুমি কি মানুষ? একটু কি লজ্জা ঘেন্না কিচ্ছু নেই তোমার? লজ্জা তো অবশ্য আছে, লজ্জা ঘৃণা সবই আছে। লজ্জা ঘৃণা সবটাই আছে। হাজবেন্ড শুধু সত্য। রাগটা হয়েছে তোমার? তুমি জানো খুব ভালো করে যে আমার এসব পছন্দ হয় না, আমার রাগ হবে। ফালতু কাজ শুরু। রেগে যাচ্ছে কেন? রাগবে না, রাখবে না, তোমার পুজো করবো এরকম করে। কি আশ্চর্য বাবা, তুমি আমার উপরে রেগে যাচ্ছ। তোমার উপর রাগ করবো না। কেন রাগ করবে? এই তুমি চুপ করো তো। এই শোনো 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 শোনো, এখানে বসো। হ্যাঁ, ওদিকে তাকাও, ঠাকুর ঘরের এক ঠিক পেছনটাই দেখো। তুমি এই প্র্যাঙ্ক করছো? তুমি এতক্ষণ যে পাদের শব্দগুলো শুনেছো, আসলে সত্যি আমি একটা পাদও দিই নাই।
যে শব্দগুলো তুমি পেয়েছো সব এখান থেকেই পেয়েছো। অথচ তুমি বলছো গন্ধ গন্ধ গন্ধ, এটাই ছিল তোমার সাথে। কারণ এই জিনিসটাকে তুমি পুরোপুরি ইগনোর করো, আর ঠিক সেটা নিয়েই তোমার সাথে আজকে আমার একটা প্র্যাঙ্ক ছিল। মা তুমি এইরকম প্র্যাঙ্ক করলে? পাদের প্র্যাঙ্ক করলে? এই জিনিসটা তুমি পছন্দ করো না, আমি জানি এই জিনিসটাকে তুমি প্রচন্ড রকম ঘৃণা করো। ছি। যে এমন একটা বিষয় আমি আজকে প্র্যাঙ্ক করব যে জিনিসটাকে তুমি ঘৃণা করো, অপছন্দের যে জিনিস সেটাই। ছি, এই ভিডিও ছাড়বে তুমি? অবশ্যই তোমার সব ফ্রেন্ড দেখবে। গাইস, আজকের যে প্র্যাঙ্কটা ছিল আমি শুরুতে বলি নাই, এবার তোমরা বুঝতে পারলে আসলে প্র্যাঙ্কটা কি ছিল। মূলত রূপা কিছু কিছু জিনিসকে খুব তার কাছে খুবই খারাপ লাগে, আর ঠিক তার ভিতরেই একটা আইটেম ছিল এই প্র্যাঙ্ক। তোমরা অবশ্যই এটাকে কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই প্র্যাঙ্কটা কেমন হলো, কেমন লাগলো। ঠিক আছে, অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টসের। সাথে লাইক কমেন্ট তো থাকবেই, আর সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটাও একবার বাজিয়ে দেবে যাতে আমাদের এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো অবশ্যই কমেন্ট করবে আমাদের ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, বাই। বাই।